এটা কিন্তু দুধ থেকে তুলে নেওয়া মালাই, কোনো দোকান থেকে কিনে আনা না, সম্পূর্ণরূপে বাড়িতে দুধ চাল দিয়ে সেটাকে হালকা করে উপরে সর পড়ে পড়ে মালাই তুলে মালাইটাকে পুরো তুলে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমার বাদাম। কি ভাবছো দেখতে খয়েরি খয়েরি হয়? সেটা তো উপরের খোসাটা জলে ভিজিয়ে রেখে উপরের খোসাটা তুলে নেওয়া হয়েছে এবং তারপর ওখানেটা জলে ভিজিয়ে রেখেছি। আর একটা পাত্রে ভিজিয়ে রেখেছি হচ্ছে কাজু বাদাম আর আখরোট। এছাড়া নিয়ে নিয়েছি হচ্ছে ছোট ছোট বেশ কয়েকটা 6-7টা মুঠো কাঁচা লঙ্কা এবং ছোট মিডিয়াম পিসের চিকেন। হ্যাঁ, এটা আমরা চিকেনের বানাচ্ছি আজকে রেশমি কাবাব। আর তার সঙ্গে তোমাদেরকে জোরদার সুস্বাগতম জানাচ্ছি অনিন্দিতার বং কিচেনে আর একটা নতুন রেসিপির সাথে রেশমি কাবাব, যেটা আমাদের সবার খুব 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 দারুণ ভালো লাগে আর আমার তো অপূর্ব লাগে। তো চলো রেসিপিটা চট করে তোমাদের সাথে শেয়ার করে নিই। সুতরাং যে বাদামটা আমরা ভিজে রেখেছিলাম সবগুলো বাদাম দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমরা এখানে মিক্সিতে ফার্স্টে মিক্স করে নিচ্ছি এবং তারপর খানিকটা করে মালাই অ্যাড করে করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবো। পেস্টটা ঠিক কেমন দেখতে হয়েছে সেটা তোমাদের খানিক পরে দেখাবো। আর এটা হচ্ছে দই নিয়ে নিয়েছি আমি আর একটা পাত্রে। দইটাকে তোমরা চাইলে প্রথমে খানিকটা ফেটিয়ে নিতে পারো কিংবা ডাইরেক্ট এর মধ্যে মশলা অ্যাড করে তারপরে তো ফাটাতে পারো। মশলা হিসাবে তো আমি এর মধ্যে অ্যাড করেছি পরিমাণ মতো নুন, সামান্য একটু চিনি, জিঞ্জার গার্লিক পেস্ট, মরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এবং জিরা গুঁড়ো। খানিকটা ফেটিয়ে নেওয়ার পরে তারপরে আমি অ্যাড করলাম গোলমরিচ, যেটা একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি, একটু টকটক, দারুণ লাগবে খেতে। আর দেখো আমাদের যে ব্যাটারটা তোমাদের বলেছিলাম পরে দেখাবো কি একদম পুরো স্মুথ একটা পুরো ব্যাটার পুরো তৈরি হয়েছে, সেটাকে আমরা এই পেস্টের সঙ্গে মিশিয়ে নিলাম এবং পুরোটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে এবং এরকম একটা পুরো স্মুথ একদম পুরো খানিকটা লিকুইডি টাইপের একটা ক্রিমি আমরা পোর্শন তৈরি করে নেবো। এর সঙ্গে আমি মিশিয়ে নিলাম হচ্ছে সাদা তেল, যেটা বড় চামচের 6 থেকে 7 চামচ মতো তেল। হ্যাঁ গাইস, তেলটা আমি এখানে একটু বেশি ইউজ করছি কারণ ভাজার সময় কিন্তু আমরা কোনো তেল ইউজ করব না। তোমরা চাইলে পরে অলিভ অয়েলও ইউজ করতে পারো। এবার পরিষ্কার করে যে চিকেনের টুকরোগুলো আমরা ধুয়ে রেখেছিলাম সেগুলো এই ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে পুরোটাকে মিক্স করে দিলাম এবং ফ্রিজ করে দিলাম পুরো 24 ঘন্টার জন্য। হ্যাঁ, তবে মিনিমাম কিন্তু 18 থেকে 20 ঘন্টা তোমরা এটাকে ফ্রিজারে রাখার চেষ্টা করো, নয়তো কিন্তু সেই ম্যারিনেটের যে টেস্ট সেটা কিন্তু পুরোপুরিভাবে ঠিকঠাকভাবে তোমরা পাবে না। সুতরাং ম্যারিনেটটাকে আগের দিন করে রাখাটাই বাঞ্ছনীয় এবং তাতে কিন্তু টেস্টটা প্রপারলি আসবে। সুতরাং যেদিন বানাবে মনে করবে তার আগের দিনকে ম্যারিনেট করে রাখো। আর এখানে আমি ইউজ করছি ইলেকট্রিক তাওয়া ফ্রাই। তোমরা চাইলে পরে উনুনের, যদি তোমাদের উনুন তাওয়া থাকে তাহলে তোমরা সেটাও ইউজ করতে পারো, আর কিছু যদি না থাকে তাহলেও জাস্ট ডোন্ট ওয়ারি, এই রেসিপিটা কিন্তু একদম ইউজ করা চাই। জাস্ট কড়াইতে সামান্য একটু সাদা তেল নিয়ে হালকা করে চিকেনের টুকরোগুলো ভালো করে একটু ব্যাটারে ডুবিয়ে ভেজে নাও, তাতেও দেখবে দারুণ খেতে লাগবে। আর চিকেনের টুকরোগুলো অলরেডি হোল নাইট ম্যারিনেট হয়ে নরম তো হয়েই গেছে, একদম কোনো শক্ত হবে না, হালকা করে ভেজে নাও, দারুণ লাগবে। একটু চিকেন ফ্রাই টাইপের হয়ে যাবে, সেটা কাবাব হবে না। বাট হ্যাঁ, রেসিপিটা কিন্তু যে কোনো পজিশান থেকেই বানানো কিন্তু চাই, কারণ এটা খেতে বিশ্বাস করো দুর্দান্ত হয়। এক পিঠ করে আমরা ভেজে নিয়েছি, একদিকের হয়ে গেছে, আর একদিক তাওয়া পিঠের আর এক ফ্রাইতে দিয়ে দিচ্ছি, যার ফলে একটু বেশ খাঁচ মুটে বেশ ডিজাইনালা আসবে। রেস্টুরেন্ট থেকে ঠিক যেরকম আসে একটা বেশ রেস্টুরেন্টালা ফিলিংস আসবে। এটা অ্যাকচুয়ালি আমি বাড়ির জন্যই বানাচ্ছিলাম, সো ভাবলাম যে এটা ছোটো করে যদি কিছু শ্যুট নিয়ে রাখি। আর হ্যাঁ, নিয়ে রেখে ভালোই করেছিলাম, কারণ এখন তোমাদের সঙ্গে এটাকে আমি শেয়ার করতে পারছি রেসিপিটা। আর জাস্ট তোমাদেরকে বলছি একবার কিন্তু বানিয়ে খাওয়া চাই। আর যারা এরকম রান্না করতে খুব ভালোবাসে তাদের সাথেও, মানে তোমাদের রিলেটিভ হোক, ফ্রেন্ড হোক বা যেই হোক না কেন, তার সাথেও ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল আমার তরফ থেকে। প্লিজ ভিডিওটাকে অনেক শেয়ার করো যাতে সবাই এই সুন্দর রেসিপিটা বানিয়ে খেতে পারে। আর হ্যাঁ, দেখতে পাচ্ছ কি লোভনীয় লাগছে না, বিশ্বাস করো তোমাদেরকে বলতে বলতেই জাস্ট ভিডিওতে দেখেও এখন আমার জিভে আবার জল চলে আসছে। জাস্ট যেন মুখের মধ্যে আমি সেই টেস্টটাকে আবার পাচ্ছি, একদম মসৃণভাবে যেন মুখের মধ্যে পুরো মিশে যাচ্ছে। আর চিকেনটা জাস্ট পুরো একদম মুখের মধ্যে গিয়ে জাস্ট পুরো ব্লেন্ড হয়ে যাচ্ছে, আর একটা ফ্লেভারও আছে হালকা। সুতরাং সব মিলিয়ে জাস্ট পুরো অসাম। সুতরাং নতুন হলে পরে অনিন্দিতাস বং কিচেনকে সাবস্ক্রাইব করতে, এরকম নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিওর জন্য কিন্তু একদম ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে অবশ্যই ভুলো না। তোমাদের কমেন্ট তো আমি অবশ্যই পড়ি, আর পসিবল হলে সবসময় রিপ্লাইও করে থাকি। সুতরাং লাইক কমেন্টের অনুরোধ রইল। আজ এখানেই বলছি টাটা, আবার দেখা হবে আগামী আর একটা নতুন ভিডিওয়। টাটা।